আসসালামু আলাইকুম। আমি ভাবনা মুন্সিগঞ্জের মেয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ডেইলি ব্লগের মধ্যে আজকের ব্লগে আমি আপনাদের জন্য রাখছি আমি কিভাবে আমার রান্নাঘরকে ডিপ ক্লিন করি। তো আজকে ফার্স্টে আমি ডিপ ক্লিনিংয়ের জন্য এক বালতি আমি গরম পানি নিয়ে নিয়েছি ফুটন্ত। এর মধ্যে আমি হুইল পাউডার দিয়ে দিলাম এবং সাথে মিস্টার স্ট্রং যেই কিচেন ক্লিনার থাকে, আমি মিস্টার স্ট্রং কিচেন ক্লিনার ব্যবহার করছি। তারপর আমি একটা চটি দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর স্প্রের বোতলের মধ্যে আমি স্প্রে করার জন্য আটকিয়ে নিলাম। আর এবার আমি চুলা থেকে বার্নার আর যত সামগ্রী আছে আমি সব কিছু উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি সব কিছু এখন এই গরম বালতির পানির মধ্যে আমি ভিজিয়ে নেব। তো কিচেন ক্লিনিং তো সবাই আমরা কম বেশি বাসায় করে থাকি, বাট ডিপ ক্লিন তো মাঝে মধ্যেই করি, তাই না? তো আজকে ভাবলাম যেহেতু ব্লগিং স্টার্ট করেছি আপনাদের সঙ্গেও শেয়ার করি যে আমি যখন ডিপ ক্লিনিং করি তখন কিভাবে করি। আর এই যে মিস্টার স্ট্রং আমি যে কিচেন ক্লিনারটা ইউজ করেছি, এটা দেওয়ার ফলে কি হবে, অনেক যত জিদি ময়লা আছে বা যেগুলো পুরো পোড়া দাগ চুলার আশেপাশে এবং এই যে বার্নারের মধ্যে পড়ে থাকে সব কিছু খুব সহজে ইজিলিভাবে উঠে যাবে। আর এখন আমি স্প্রের বোতলটা দিয়ে অ্যাডজাস্টারটাকে ভালোভাবে স্প্রে করে নিচ্ছি। পাশে চুলার তারপর দেয়ালের মধ্যেও আমি স্প্রে করে নিচ্ছি। আর মাঝে মধ্যে আমি যেই বালতির মধ্যে সরঞ্জামাদি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়ই কিন্তু আমরা পার করি এই কিচেন রুমে, তাই না, রান্নাঘরের মধ্যে। তো এই কিচেন রুমটা সচরাচর সব সময় ক্লিন করা হলেও ডিপ ক্লিন মাঝে মধ্যে করা হয়। তো এই কিচেন রুমটা একটু ক্লিন থাকলে রান্না বান্না করতেও খুব ভালো লাগে, তাই না? তো দেখতে পাচ্ছো, এই যে দেখেন আমার কিচেনের মধ্যে আমি সব কিছু ভিজিয়ে রাখার ফলে স্প্রে দেওয়ার ফলে সব কিছু যত যেদি ময়লা আছে দেখতে পাচ্ছ যে অনেকটাই গলে গেছে, দেয়ালের মধ্যে সব কিছু গলে গেছে। এবার আমি একটা শক্ত মাজনি নিয়ে এখন ঘষে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে ঘষে ঘষে আমি ময়লাগুলোকে তুলে নেব। যেহেতু স্প্রে করার ফলে অনেকটাই গলে গিয়েছে, ময়লাটা আলগা হয়ে গেছে। তো এখন আমি যতই এই যে মাজনি দিয়ে ব্রাশ করব খুব সহজেই এটা উঠে আসবে ময়লাগুলো। তো আমি একইভাবে সব কিছু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমি সাথে এখানে নাইফও ব্যবহার করেছি, কারণ এই যে পাশের মধ্যে যেদি তেল থেকে ময়লা লেগে গেছে এগুলোকে উঠানোর জন্য এভাবে ইজি হয় না, সেজন্য আমি এখন নাইফ ব্যবহার করছি। তোমরা তোমাদের কিচেনকে কিভাবে ক্লিন করো আমার সাথে শেয়ার করবে। এবং আমি যেন রেগুলার ব্লগটা আপলোড করছি, আমার কাছে খুব কষ্ট লাগে যেন খুব কম ভিউয়ার্স আসে, তার সঙ্গে সঙ্গে কমেন্টসও আসে না। অনেক নতুন নতুন ব্লগার আছে যারা নতুন ছোট ছোট ভিডিও আপলোড করে খুব রিসেন্টলি আমার চোখে ধরা পড়েছে, অনেকেই খুব সহজেই চ্যানেল মনিটাইজ করে নিয়েছে অল্প ভিডিও দিয়ে। তো আশা আছি ইনশাল্লাহ আমিও একদিন তাদের মধ্যে একজন হব। খুব শীঘ্রই আমারও মনিটাইজেশন অন হয়ে যাবে, কারণ মনিটাইজেশন পাওয়াটা খুব টাফ এবং ইউটিউবের অ্যালগোরিদমকে বোঝাটা খুবই কঠিন। সবাই সচরাচর ইউটিউবের অ্যালগোরিদমকে বুঝতে পারে না, তো আমাদের পক্ষে তো সম্ভব না। তো আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি চেষ্টায় চালিয়ে যেতে থাকি, ইনশাল্লাহ একদিন সাফল্য আমাদের ধার প্রান্তে চলে আসবেই। তো তোমরা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটাতে দেখছো নতুন আমার ভিডিওগুলো, অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে দিয়ে যাবে। তোমাদের এক একজনের এক একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক কিছু, কারণ এক একটা সাবস্ক্রাইব তারপর এক একটা কমেন্ট খুবই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্যে। যদিও আমি এখন পর্যন্ত একটাও কমেন্ট পাইনি, খুবই মনটা খারাপ যে আমার ভিউয়ার্সরা
যেই 20টা বা 10টা বা 14টা যেই কয়টাই ভিউয়ার্স আসে তারা আমাকে একজনও কমেন্ট করে না। তার মানে কি আমার ভিডিও কোয়ালিটি খুব খারাপ, নাকি আমি ভিডিও খুব খারাপ বানাই? আমি কিছুই বুঝতে পারি না। তোমরা পারলে আমার এই ভিডিওটার মধ্যে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম, সেই সঙ্গে আপনাদেরকে দেখাতে দেখাতে আমার শেষ হয়ে গেল আমি কিভাবে আমার রান্নাঘরকে ডিপ ক্লিন করি। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং পরিশেষে আমার সব কিছু গোছানোর পালা। সব কিছু যেই যেই জায়গায় ছিল সব কিছু আমি সেই সেই জায়গায় সুন্দরভাবে আবার রেখে দিচ্ছি। আর এই তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, যেহেতু রান্নাঘর ক্লিনিং নিয়েছিল তাই রান্নাঘর ক্লিনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ রাখছি। আশা রাখছি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে এবং ভালো যদি লেগেই থাকে অবশ্যই আমার চ্যানেলটার মধ্যে একবার হলে ভিজিট করে আসবেন এবং আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টেই আমাকে উৎসাহিত করবে। যদিও এখন কমেন্ট পাইনি, এই ভিডিওটার মধ্য দিয়ে আপনাদের থেকে কমেন্ট আমি প্রত্যাশা করছি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।